হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজ থেকে ডাব্লিউবি, কেপি, রেলওয়ে গ্রুপ ডি এবং ফুড এসআই পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস সেট ক্লাসগুলো। তো দেখো, প্রথম প্রশ্নে বলেছে ভারতীয় সংবিধানের মুখ্য রচয়িতা কে। চারটি অপশন রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এদের মধ্যে সঠিক উত্তরটি হয়েছে ভারতীয় সংবিধানের মুখ্য রচয়িতা হলো ডক্টর বি আর আম্বেদকর। অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ডক্টর বি আর আম্বেদকর। 2 নম্বর প্রশ্নে বলেছে রিয়েল ইঞ্জিন কে আবিষ্কার করেন। দেখো, চারটে অপশন দেওয়া রয়েছে, তো এদের মধ্যে সঠিক উত্তরটি হয়েছে রিয়েল ইঞ্জিন আবিষ্কার করেন স্টিফেনসন। অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, স্টিফেনসন। পরবর্তী প্রশ্ন দেখো, পলাশির যুদ্ধ কবে হয়। তো দেখো অপশনগুলো, তো এদের মধ্যে সঠিক উত্তরটি হয়েছে পলাশির যুদ্ধ হয় 23শে জুন 1957 সালে। 23শে জুন 1957 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। দেখো পরবর্তী প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্যদেব গোয়ায় কার কাছে দীক্ষা নেন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে শ্রী চৈতন্যদেব গোয়ায় ঈশ্বরপুরীর কাছে দীক্ষা নেন। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, ঈশ্বরপুরী। 5 নম্বর প্রশ্নে বলেছে মেলেট শব্দটি কোন খেলার সাথে যুক্ত। তো দেখো অপশনগুলো, চারটি অপশন দেওয়া রয়েছে, রাগবি, পোলো, সাঁতার নাকি ব্যাডমিন্টন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মেলেট শব্দটি পোলো খেলার সাথে যুক্ত। অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, মেলেট শব্দটি পোলো খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, শুষ্ক বরফ কাকে বলা হয়। তো দেখো চারটে অপশন দেওয়া রয়েছে, তো এদের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে শুষ্ক বরফ বলা হয় কার্বন ডাই অক্সাইডকে। অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, কার্বন ডাই অক্সাইডকে শুষ্ক বরফ বলা হয়ে থাকে। 7 নম্বর প্রশ্নে বলেছে রক্ত তঞ্চনে কোন ভিটামিন সাহায্য করে। অপশানগুলো দেখো, ভিটামিন এ, ভিটামিন বি, ভিটামিন ডি নাকি ভিটামিন কে। তো সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে রক্ত তঞ্চনে ভিটামিন কে সাহায্য করে। অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ভিটামিন কে। 8 নম্বর প্রশ্নে বলেছে পেনিসিলিয়াম কি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়েছে পেনিসিলিয়াম হলো এক ধরনের ছত্রাক। অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর, পেনিসিলিয়াম হলো এক ধরনের ছত্রাক। পরবর্তী প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্নে বলেছে কোনটি গমনে অক্ষম একটি প্রাণী। তো গমনে অক্ষম একটি প্রাণী হয়ে যাবে স্পঞ্জ। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, গমনে অক্ষম একটি প্রাণী হলো স্পঞ্জ। পরবর্তী প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, কোন সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। তো দেখো চারটে অপশানগুলো দেখো, 1952 সাল থেকে, 1953 সাল থেকে, 1954 সাল থেকে নাকি 1955 সাল থেকে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে 1954 সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়ে থাকে। অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, 1954 সাল থেকে। পরের প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, ভারতে কয়লা উৎপাদনে কোন রাজ্য প্রথম। অপশানগুলো দেখো, বিহার, কর্ণাটক, উড়িষ্যা নাকি ঝাড়খণ্ড। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে ভারতে কয়লা উৎপাদনে ঝাড়খণ্ড রাজ্যটি প্রথম স্থান অধিকার করে। অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ঝাড়খণ্ড রাজ্যটি। 12 নম্বর প্রশ্নে বলেছে বিম্বিসার উপাধির অর্থ কী। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে বিম্বিসার উপাধির অর্থ হলো শ্রমিক। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, শ্রমিক। 13 নম্বর প্রশ্নে বলেছে ভারতীয় জরুরি অবস্থা ঘোষণার বিধান কোন ধারায় বর্ণিত আছে। অপশানগুলো দেখো, 350 নং ধারায়, 360 নং ধারায়, 370 নং ধারায় নাকি 371 নং ধারায়। তো সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে ভারতীয় জরুরি অবস্থা ঘোষণার বিধান 370 নং ধারায় বর্ণিত রয়েছে। অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, 370 নং ধারায়। পরের প্রশ্ন, কোনটির জন্য স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। দেখো চারটি অপশন দেওয়া রয়েছে, সোডিয়াম, কার্বন ডাই অক্সাইড, সালফার নাকি অক্সিজেন। সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে সোডিয়ামের জন্য স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর, সোডিয়ামের জন্য স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। 15 নম্বর প্রশ্নে বলেছে স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ। দেখো অপশনগুলো কি বলেছে, মৃতজীবী, পরজীবী, স্বভোজী নাকি মিথজীবী। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে স্বর্ণলতা হলো এক ধরনের পরজীবী উদ্ভিদ। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, স্বর্ণলতা হলো এক ধরনের পরজীবী উদ্ভিদ। 16 নম্বর প্রশ্নে বলেছে নরওয়ের মুদ্রার নাম কি বা নরওয়ের টাকার নাম কি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে আছে নরওয়ের মুদ্রার নাম হলো ক্রোন। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, নরওয়ের মুদ্রার নাম হলো ক্রোন। পরের প্রশ্ন দেখো, 17 নম্বর প্রশ্ন, ব্যুরো অফ পুলিশ রিসার্চ ডেভেলপমেন্টের সদর দপ্তর এখন কোথায় অবস্থিত।
অপশানগুলো দেখো কলকাতা, চেন্নাই, নিউ দিল্লি নাকি মুম্বাইয়ে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়েছে ব্যুরো অফ পুলিশ রিসার্চ ডেভেলপমেন্টের সদর দপ্তরটি নিউ দিল্লিতে অবস্থিত। অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, নিউ দিল্লিতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন 18 নম্বর প্রশ্ন, ইনস্টিটিউট অফ অ্যাডভান্স ভাইরোলজি কোন রাজ্যে অবস্থিত? অপশানগুলো দেখো, চারটি অপশান দেওয়া রয়েছে, গুজরাট, সিকিম, তেলেঙ্গানা নাকি কেরালা। তো এদের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে ইনস্টিটিউট অফ অ্যাডভান্স ভাইরোলজি কেরালা রাজ্যে অবস্থিত। অপশান ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন 21 নম্বর প্রশ্ন, নিচের কোন কম্পিউটার ল্যাঙ্গুয়েজটি সর্বপ্রথম সৃষ্টি হয়েছিল? দেখো চারটে অপশান দেওয়া রয়েছে, তো এদের মধ্যে সঠিক উত্তরটি হয়েছে অপশান বি, ঠিক আছে, ফরট্রেন কম্পিউটার ল্যাঙ্গুয়েজটি সর্বপ্রথম সৃষ্টি হয়েছিল। অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ফরট্রেন। পরবর্তী প্রশ্ন, ভারতে কোন উপজাতির সংখ্যা সবচেয়ে বেশি? অপশানগুলো দেখো, ভিল, কোল, সাঁওতাল নাকি মুন্ডা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়েছে ভারতে সাঁওতাল উপজাতির সংখ্যা সবচেয়ে বেশি। অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, সাঁওতাল উপজাতির সংখ্যা সবচাইতে বেশি। 22 নম্বর প্রশ্নে বলেছে নিচের কোন ক্ষেত্রটিতে রাজ্যসভার কোনো ভূমিকা নেই? তো অপশানগুলো দেখো, তো এদের মধ্যে সঠিক উত্তরটি হয়েছে অধ্যক্ষ নির্বাচনের ক্ষেত্রটিতে রাজ্যসভার কোনো ভূমিকা নেই। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, অধ্যক্ষ নির্বাচনে। পরের প্রশ্নে বলেছে কানের কোন অংশ শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? অপশানগুলো দেখো, তো এদের মধ্যে সঠিক উত্তরটি হয়েছে কানের ওটলিত অংশটি শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, কানের ওটলিত অংশটি শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। 24 নম্বর প্রশ্নে বলেছে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ সংসদকে সংবিধান সংশোধন করার ক্ষমতা দেয়? অপশানগুলো দেখো, অনুচ্ছেদ 306, অনুচ্ছেদ 368, অনুচ্ছেদ 390 নাকি অনুচ্ছেদ 348। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়েছে ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 368 সংসদকে সংবিধান সংশোধন করার ক্ষমতা দেয়। অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অনুচ্ছেদ 368। দেখে নেব আজকে সর্বশেষ প্রশ্ন 26 নম্বর প্রশ্ন, দক্ষিণ তিব্বতের চুম্বী উপত্যকা থেকে কোন নদীর সৃষ্টি হয়েছে? অপশানগুলো দেখো, তিস্তা, তোরসা, রায়ডাক নাকি মহানন্দা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে তোমরা নিচে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। দক্ষিণ তিব্বতের চুম্বী উপত্যকা থেকে কোন নদীর সৃষ্টি হয়েছে? তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির নোটিফিকেশন অল করতে একদমই ভুলবে না, সবার প্রথমে সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে এরপরে ক্লাসে। ধন্যবাদ।